শিলিগুড়িতে প্রচুর পরিমাণে কাপ সিরাপ ও নেশার ট্যাবলেট সহ ধৃত ব্যক্তি সিকিমের বাসিন্দা বলে জানা গিয়েছে। আজ ধৃতকে শিলিগুড়ি আদালতে তোলা হয়। শনিবার রাতে প্রধাননগর এলাকায় অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে নেশার সামগ্রী উদ্ধার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ। ঘটনায় গ্রেপ্তার এক ধৃতের নাম নিমা দর্জি তামাং। সে সিকিমের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিমা দর্জি তামাং একটি মালবাহী গাড়িতে প্রচুর পরিমাণে নেশা সামগ্রী নিয়ে শিলিগুড়ি জংশন থেকে সিকিম যাওয়ার উদ্দেশ্যে ছিল। এই খবর পেয়েই হানা দেয় স্পেশাল অপারেশন গ্রুপ। গাড়িটিতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 144 বোতল কাপ সিরাপ এবং 10,000 নেশার ট্যাবলেট। আজ ধৃতকে শিলিগুড়ি আদালতে তোলা হয়।